আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি তৈরি করে আপনাদের দেখাবো আরব দেশের জনপ্রিয় বিরিয়ানি চিকেন খাবসা। এটা অনেক টেস্টি। আরব দেশে অনেকগুলো তৈরি করে একটা বড় থালায় সার্ভ করা হয়, কিন্তু আমি আজ অল্প করে তৈরি করে দেখাবো। আমি এটা ঘরে থাকা উপকরণ দিয়েই করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটি হাঁড়িতে 2 টেবিল চামচ তেল, 1 টেবিল চামচ ঘি, একটি তেজপাতা, 2টো দারুচিনি, 3টি এলাচ, আর 1 কাপ পেঁয়াজ কুচি। সবকিছু ভালো করে নেড়ে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা হাফ চা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিচ্ছি 1 কাপ কুচি করা টমেটো এবং 2 টেবিল চামচ টমেটো সস। টমেটোটা অবশ্যই ব্যবহার করতে হবে, এটি খাবসার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। সবকিছু 2-3 মিনিট রান্না করব। এখন এর সাথে যেসব গুঁড়া মশলাগুলো আমি দিব সেগুলো হলো 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সবকিছু 2-3 মিনিট কষিয়ে নেব। এখন এর সাথে আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর সাথে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোর মাঝখানে আমি ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে ঢোকে। মাঝে মাঝে একটু উল্টে দেখব চিকেনগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার চিকেনগুলো সেদ্ধ হতে প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। এখন সাবধানে চিকেনগুলো তুলে নেব। আপনারা হয়তো চিন্তা করছেন এই চিকেনের বাকি পানিগুলো আমরা কি করব। খাবসার এটাই বৈশিষ্ট্য, এই চিকেনের স্টকটিতেই আমরা রাইসটা রান্না করব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি 1.5 কাপ। আপনারা চাইলে পোলাও চালটাও ইউজ করতে পারবেন।
আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে চালগুলো রান্না করতে হবে। আমি এখানে চালটা বিরিয়ানিটা 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্না করছি। 15 মিনিটের মধ্যে আমি আমার বাকি কাজটা করে নিচ্ছি। একটি প্যানে সামান্য তেল দিয়ে তাতে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে হালকা ভেজে নিব। এখন মিডিয়াম লো আছে চিকেনগুলো হালকা বাদামি করে ভেজে নিতে হবে। রাইসটা একটু শক্ত মনে হচ্ছে, তাই আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আসলে এখানে সঠিক কোনো পানির পরিমাণ নেই, আপনারা চালের বুঝে তারপরে পানিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে আর রাইসটাও হয়ে গেছে। এই রাইস আর চিকেন দিয়ে এখন আমরা তৈরি করব মজাদার চিকেন খাবসা। আমি এখন ভাজা কিশমিশ এবং কাজু বাদামটা দিয়ে দিলাম। তারপর ভাজা চিকেনগুলো দিয়ে ঢেকে অল্প আঁচে ঢাকনা দিয়ে দমে রাখবো 20 থেকে 25 মিনিট। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেটি টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। আমি একবার নেড়ে দিলাম। চিকেন খাবসা হয়ে গেছে। সত্যি বলছে, আসলে এর টেস্টটা অন্যরকম, আপনারা বাসায় করে দেখবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।